হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি একটা আনবক্সিং ভিডিও নিয়ে। দেখো, এই পার্সেলটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, একটা রিয়নের কুর্তি। তো দেখো, কুর্তিটা আমি দেখাচ্ছি বের করে। খুব সুন্দর এসছে, কাজটাও খুব সুন্দর, বেশ প্রিন্টটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আর যেরকম ভেবেছিলাম সেরকম মোটামুটি অ্যাভারেজ ভালোই এসছে। ওখানটাতে দুটো দড়ি দিয়ে যে বাঁধার যে সিস্টেমটা আছে ওটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে হাতাটাও খুব সুন্দর। তো ওভারঅল কুর্তিটা বেশ ভালোই হয়েছে।